বাংলাদেশের মোস্ট ফেমাস বাইক সুজুকি জিক্সার এফআই এবিএস 2023 নতুন বাইকটি নিয়ে থাকছে আজকের ভিডিও। আজকের ভিডিওতে এই বাইকটির প্রাইস কত ও কেমন হবে এবং বাইকের ভালো খারাপ দিকগুলো সকল বিষয় নিয়ে আলাপ আলোচনা করব আজকের ভিডিওতে। বাইকটি যারা কিনবেন ভাবছেন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন বাইকটি কিনা ঠিক হবে কিনা। হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল জসিম ইউকে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন যাতে করে নতুন কোনো ভিডিও মিস না করেন। চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই কথা বলবো বাইকটির লুকস নিয়ে। বাইকটি দেখতে খুবই এগ্রেসিভ এবং মাস্কুলার, যে কারণে বাইকটি অনায়াসে সকলেরই পছন্দ হবে। বাইকটির লুকসের দিক থেকে কোনোই কমতি থাকছে না। এখন কথা বলা যাক বাইকটির ইঞ্জিন নিয়ে, কারণ একটি বাইকের ইঞ্জিন হচ্ছে মেইন। বাইকের লুকস যতই এগ্রেসিভ হোক না কেন, ইঞ্জিন যদি ভালো না হয় তাহলে কোনো মতেই ওই বাইকটি ক্রয় করা উচিত হবে না। কিন্তু সুজুকি বাইকে এই দিক থেকে কোনো কমতি রাখে নাই, কারণ বাইকটির ইঞ্জিন সার্ভিস ও পারফরমেন্স খুবই ভালো। কারণ এই বাইকটিতে 155 সিসি সিঙ্গেল সিলিন্ডার 4 স্ট্রোক 2 বেল্ট এয়ার কুলেট সিঙ্গেল ওভারহেড ক্যামশেপ এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই ইঞ্জিনটির পাওয়ার এবং পারফরমেন্স খুবই ভালো, যার কারণে এই ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন করতে পারবে 13.6 পিএস 8000 আরপিএম এ, এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারবে 13.8 নিউটন মিটার। অর্থাৎ বাইকটি থেকে বেশ ভালো পাওয়ার এবং রাইডিংয়ের সময় বেশ ভালো পারফরমেন্স পাওয়া যাবে। এছাড়াও বাইকটি থেকে টপ স্পিড পাওয়া যাবে 125 কিলোমিটার কোম্পানি ক্লেম অনুযায়ী। তবে আমার থেকে রাইডিং দক্ষতা যদি আপনার ভালো হয় 130 প্লাস পাবেন। বাইকটির ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি 1000 ml। বাইকটির ইঞ্জিন অয়েল গ্রেড 10W40 এবং 5 স্পিডের গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। বাইকটিতে শুধুমাত্র স্টার্টিং মেথড হিসেবে সেলফ দিয়ে স্টার্ট করতে পারবেন। বাইকটিতে কিক স্টার্ট দেওয়া হয় নাই, এবং বাইকটিতে আপনারা মাইলেজ হিসেবে পাবেন 45 থেকে 50 কিলোমিটার। বাইকটি থেকে মোটামুটি ভালো মাইলেজ পাওয়া যাবে আশা করা যায়। এবার সাসপেনশন নিয়ে বলা যাক। বাইকটির সামনের দিকে টেলিস্কোপ সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং পেছন দিকে মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যা 60 স্টেপে অ্যাডজাস্টেবল, যার কারণে আপনি চাইলে উঁচু নিচু করে নিতে পারবেন। সাসপেনশনের ফিডব্যাক অত্যন্তই বেটার। বাইকটিতে সাইলেন্সার হিসেবে ডুয়েল ব্যারেল এক্সজস্ট ব্যবহার করা হয়েছে। এক্সজস্টের সাউন্ড যথেষ্ট ভালো ও এক্সজস্টের ডিজাইন এগ্রেসিভ, যার কারণে সাইড দিয়ে বাইকটি দেখতে অনেক জোশ লাগে। এবার কথা হোক বাইকটির টায়ার এবং ব্রেক সম্পর্কে। টায়ার হিসেবে বাইকটির সামনে ব্যবহার করা হয়েছে 100/80 17 সেকশনের টায়ার। পিছনে ব্যবহার করা হয়েছে 140/60 17 সেকশনের MRF টায়ার। ভালো গ্রিপ পাওয়া যাবে টায়ারটি থেকে। বাইকটিতে ডুয়েল ডিস্ক ব্রেক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে, যার ফলে ভালো ব্রেকিং পাওয়া যাবে বাইকটি থেকে, এবং এবিএস ব্রেকিং এর কারণে কনফিডেন্সের সাথে ব্রেক করা যাবে। বাইকটি থেকে অনায়াসে ভালো ব্রেকিং পাওয়া যাবে। তবে 2023-এ এসে তারা চাইলে বাইকটিতে ডুয়েল চ্যানেল এবিএস ব্যবহার করতে পারত, যার কারণে ব্রেকিং আরো বেটার হতো। এবার আসি বাইকটির হেডলাইটে। বাইকটিতে সম্পূর্ণ নতুনভাবে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। হেডলাইটটি দেখতে ভেরি এগ্রেসিভ, যার কারণে বাইকটির সামনের থেকে দেখতে আরো মাস্কুলার লাগে। তবে আশা করা যায় এই হেডলাইটের সাথে আপনাকে কোনো ফগ লাইট ব্যবহার করতে হবে না। হেডলাইটটিতে যথেষ্ট পরিমাণ আলো পাওয়া যাবে, যা আপনাকে সিটিতে বা হাইওয়েতে রাইড করতে সুবিধা দিবে। অন্যদিকে বাইকের টেল লাইটটি ব্যবহার করা হয়েছে এলইডি এবং খুব সুন্দর বি শেপ ডিজাইন দেওয়া হয়েছে। এতে বাইকটির লুকস আরো বৃদ্ধি পেয়েছে। বাইকটির ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার। বাইকটির ওজন 141 কেজি। বাইকটির সিটের উচ্চতা হচ্ছে 795 mm। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 160 mm। অন্যদিকে বাইকটিতে স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে, যার কারণে রাইডার আরামে রাইড করতে পারবেন এবং পিলিয়নও আরামে বসতে পারবে। স্প্লিট সিট ব্যবহারে রাইডার কোনো প্রকার সমস্যা ছাড়াই লং টাইম রাইড করতে পারবে। হ্যান্ডেলবার হিসেবে পাইপওয়ালা হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে। এতে রাইডিং অবস্থায় ভালো কমফোর্ট পাওয়া যাবে এবং কোনো প্রকার ব্যাক পেইন হবে না। আপনি অনেক দীর্ঘ সময় ধরে রাইড করতে পারবেন। বাইকটিতে ফুললি স্পিডোমিটার ব্যবহার করা হয়েছে। মিটারে গিয়ার শিফটিং অপশন রাখা হয়েছে। এছাড়াও বাইকটির মিটার লুকস পরিবর্তনের কারণে বাইকটি দেখতে আরো গর্জিয়াস। বাইকটি গ্রাফিক্স ডিজাইন এবং কিছু নতুনত্বের কারণে সকলের নজর কেড়েছে এবং সকলের মনে জায়গা করে নিয়েছে সুজুকি জিক্সার বাইকটি। এই ছিল বাইকটির যাবতীয় সকল ইনফরমেশন। এবার আসি বাইকটির বর্তমান দাম সম্পর্কে। সুজুকি জিক্সার এফআই এবিএস 2023 বাইকটির দাম ধরা হয়েছে 2,66,950 টাকা। বাইকটি সুজুকির সকল শোরুমে পাওয়া যাবে।
যে কোনো অফিসিয়াল শোরুম থেকে কিনে নিতে পারেন আপনার পছন্দের সুজুকি বাইক। এবার আসা যাক বাইকটি কেমন হবে আপনার জন্য। বাইকটির পাওয়ার পারফরমেন্স সার্ভিস খুবই ভালো, বাইকটির রিসেল ভ্যালু খুবই ভালো, তাই বাইকটি কিনলে কোনো প্রকার লস হবে না আপনাদের জন্য। তাই যারা ভালো ব্র্যান্ডের, ভালো পাওয়ার, ভালো পারফরমেন্স, বেস্ট সার্ভিস, গুড লুকিং, লং টাইম ব্যবহার করতে চান তাহলে নিঃসন্দেহে এই বাইকটি কিনতে পারেন। আজ এই পর্যন্ত, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।